আছেন গাইস, আসসালামু আলাইকুম। আমি আপনাদের ইমরান। কেমন আছেন সবাই? নতুন আরেকটি ব্লগে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি ইমরান। আজকে হচ্ছে মার্চের 19 তারিখ এবং এই সিজনের প্রথম বৃষ্টি শুরু হয়ে গেছে। প্রচুর বৃষ্টি হচ্ছে চারদিকে। এই হচ্ছে এই সিজনের 2023-এর প্রথম বৃষ্টিপাত। চারদিকে বৃষ্টির ঘনঘটা। তো আমি এই জন্যই ব্লগটা করছি, যাতে বৃষ্টির সিজনের এসব আনন্দদায়ক মুহূর্ত ক্যাপচার করতে পারি। তো সিজনটাকে স্মরণীয় করে রাখার জন্য এই ব্লগটা করা হচ্ছে। আমি এখন বাসায় আছি, আমার রুমে আছি, আমার ব্যক্তিগত রুমে। এটা হচ্ছে আমার বাসা, এটা হচ্ছে আমার পড়ার টেবিল, এটা আমার পড়ার টেবিল, এটা হচ্ছে আমার হোয়াইট বোর্ড মার্কার, এটা হচ্ছে হোয়াইট বোর্ড, এটাতে আমি লেখি, পড়াশোনা করি। এটা হচ্ছে আমার ল্যাপটপ, ল্যাপটপে কাজ টাজ করা হয়। এটা হচ্ছে আমার বেলকনি, আর বেলকনি থেকে ওই যে বৃষ্টি যে পড়ছে এটা দেখাই। এই যে গাড়ি যা আসছে যাচ্ছে, এখানে দুই দিকে রাস্তা আছে। ওই যে বৃষ্টি পড়ছে প্রচুর পরিমাণে, প্রচুর বৃষ্টি হচ্ছে, প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। প্রচুর বৃষ্টি, বৃষ্টির শব্দ শোনা যাচ্ছে। এই হচ্ছে 2023-এর প্রথম বৃষ্টি। আকাশে প্রচুর মেঘ। বৃষ্টির সিজনে ব্লগ করতে ভালোই লাগে। তো আমি বেলকনি থেকে বাসার ভিতরে প্রবেশ করছি। এই হচ্ছে আমার বাসার সুইচ, বিদ্যুতের সুইচ অন করে দিয়েছি। এটা হচ্ছে আমার বাসা, এটা হচ্ছে ফ্যান, এটা হচ্ছে আমার শোবার ঘর, এটা হচ্ছে আমার বিছানা। এখানে বসে আমি ব্লগ করি, কন্টেন্ট বানাই। এটা হচ্ছে আমার বালিশ। ঠিক আছে, তো আজকে বেশি কিছু বলবো না, শুধু বৃষ্টি হচ্ছে যে আজকের দিনটা অত্যন্ত সুন্দর লাগছে। বৃষ্টিটার প্রয়োজনীয়তা ছিল অনেক। বৃষ্টি হচ্ছে দেখে খুব ভালো লাগতেছে। এই যে প্রচুর বৃষ্টি হচ্ছে, এখন গাছগুলো দ্রুত বৃদ্ধি পাবে। যে গাছগুলো শীতনিদ্রায় ছিল সে গাছগুলো দ্রুত বৃদ্ধি পাবে। আমার ছাদে যে গাছগুলো আছে ওগুলো দ্রুত বৃদ্ধি পাবে। তো এই প্রত্যাশা রাখতেছি, ছাদে অনেক গাছ আছে, এগুলো দ্রুত বৃদ্ধি পাবে। আচ্ছা, তো ভিডিওটি কেমন লাগলো আশা করি কমেন্ট করে জানাবেন। আর সবাইকে ভিডিওটি দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।